আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি রহিম আইটি সেন্টারের পক্ষ থেকে। আমি মোহাম্মদ আব্দুর রহিম। একটি সুখবর দিতেছি, সামনে 6 তারিখে থেকে বাংলাদেশ রেলওয়ে গেটম্যান ট্রাফিক গ্রেড 20-এর পদ নিয়োগ দেওয়া হবে। আপনারা অবশ্যই তা পূরণ করবেন। আপনাদের অ্যাডভান্স এটা নিউজ দেওয়া হচ্ছে এবং এর পরবর্তীতে আবার ভিডিও বানা হবে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। ওকে বন্ধুরা, আজকে আমরা তাহলে দেখি বিস্তারিত। সামনে 6 জুন থেকে শুরু হবে বাংলাদেশ রেলওয়ে গেটম্যান ট্রাফিক গ্রেড 20 এর নিয়োগ কার্যক্রম। আমরা একটু দেখে নেই বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইট। ওকে বন্ধুরা, বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইট এটা আপনারা ভেরিফাই করে নিতে পারেন। এখানে সমস্ত নোটিফিকেশন বাংলাদেশ রেলওয়ে প্রদান করে এবং পরবর্তীতে আমরা অ্যাপ্লিকেশন করব br.teletalk.com.bd এই সাইটে। বর্তমানে এখানে এখনও শুরু হয়নি, কারণ 6 তারিখ থেকে শুরু হবে, তাই 6 তারিখ সকাল থেকে এখানে শো করবে, আমরা অ্যাপ্লিকেশন করতে পারবো। আমরা এখন দেখি সার্কুলার। ওকে বন্ধুরা, এখানে বাংলাদেশ রেলওয়ে রেল ভবন ঢাকা থেকে যে নোটিশটি দেওয়া হয়েছে, বাংলাদেশ রেলওয়ের নিম্ন বর্ণিত রাজস্ব খাতসমূহ স্থায়ী শূন্য পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের নাগরিক থেকে দরখাস্ত আহ্বান করা হয়েছে। গেটম্যান ট্রাফিক গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা তাদের বেসিক বেতন হবে। 684টি নেবে। বন্ধুরা, বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি। 684টি নেবে, 18 থেকে 30 বছর, মাত্র এইচএসসি পাস লাগবে। তবে এখানে পাবনা এবং লালমনিরহাট জেলা ব্যতীত আবেদন করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রার্থীর বয়স 1/6/2022 খ্রিস্টাব্দে 18 থেকে 30 বছর হতে হবে। মুক্তিযোদ্ধা এবং অন্যান্যদের প্রতিবন্ধীদের জন্য 32 বছর করা হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটা আমরা ডাউনলোড করে নেব। আমরা পুরো বিজ্ঞপ্তিটা দেখতে চাইলে ডিসক্রিপশন বক্সে আমি আমার ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছি, ওখানে থেকে যে আপনারা এই সার্কুলারটা ডাউনলোড করে নেবেন। ওখানে আরও বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। বন্ধুরা, ডিসক্রিপশন বক্সে আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যে আপনারা এই সার্কুলারটা ডাউনলোড করে নেবেন, জব সার্কুলার বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নেবেন। আশা করি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আমরা যারা পরীক্ষাতে ইচ্ছুক, অ্যাপ্লাই করার জন্য ইচ্ছুক, তারা এই ওয়েবসাইটে যাবেন br.teletalk.com.bd। নিজে যদি করতে পারেন ভালো, না হলে পাশের অবশ্যই কম্পিউটারের দোকান থেকে যে করবেন। 6 জুন 2022 সকাল 10টা থেকে চালু হবে আর শেষ হবে 18 জুলাই 2022 পর্যন্ত। আর ছবি লাগবে অবশ্যই 1 কপি, 300x300 পিক্সেল, এবং সাইন লাগবে 300x80 পিক্সেল। বন্ধুরা, ছবি অবশ্যই নিয়ে আসবেন, দোকান থেকে স্ক্যান করতে হবে বা মোবাইলে তুললে সেটাও হবে। আমরা পূর্ণাঙ্গ এখানে দেখতে পাচ্ছি। টাকা বেশি লাগবে না, মাত্র 50 টাকা। 50 টাকা টোটালে। এখানে 56 টাকা টেলিটকের খরচ সহকারে, কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে খরচ দোকানদাররা নেবে 100 টাকা থেকে 150 টাকা। 100 থেকে 150 টাকা খরচ পড়বে। টাকা 72 ঘন্টার মধ্যে দিতে হবে। আমরা 72 ঘন্টার মধ্যে টাকা পে করব। টেলিটক সিমে কনফার্ম জানাবে এবং প্রবেশপত্র ডাউনলোড করে নেব, অর্থাৎ প্রিন্ট করে নিতে হবে। সেটা পরবর্তীতে আমাদের অ্যাপ্লিকেশন ফাইলটা আমরা ডাউনলোড করে নেব। পরবর্তীতে SMS-এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অপশন দেবে, তখন প্রবেশপত্র ডাউনলোড করে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, আমরা দেখলাম। সামনে আসতেছে এর পরের ভিডিও 6 তারিখে আমি ভিডিও অবশ্যই দেব। সেই 6 তারিখে ভিডিওটা অবশ্যই দেখবেন। সেখানে কিভাবে ডাউন পোস্টে আপনারা অ্যাপ্লিকেশন করবেন তার পুরো বিস্তারিত আছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা ডিসক্রিপশন বক্সে আমার ওয়েবসাইটের লিঙ্ক পাবেন। আমার ওয়েবসাইটের নাম হচ্ছে রহিম আইটি সেন্টার .com/job। আপনারা এই সাইটে আসলেই
এখানে ক্লিক করে সাইটে ক্লিক করে আমার সাইটে আসবেন। এখানে পূর্ণাঙ্গ দেওয়া আছে এখানে, ঠিক আছে বন্ধুরা। এখানে কতটি আছে আবার ডাউনলোড ফাইল দেওয়া আছে, সেখানে ডাউনলোড ক্লিক করলে ডাউনলোডে চলে আসবে। এখানে পুরো বিস্তারিতভাবে উল্লেখ করা আছে। বন্ধু ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।